হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ব্লগ। তো তোমরা আশা করি লাস্ট দুটো ব্লগ দেখছো, আর এটা হচ্ছে দ্য লাস্ট পার্ট অফ আওয়ার মাইসোর ট্রিপ। তো এখন আমরা চলে এসেছি মাইসোর প্যালেসে। তো তোমরা আগের ভিডিওগুলো দেখে নিও কি আমরা মাইসোরে কোথায় কোথায় গেছি। আর এটা এখন আমরা এসে গেছি মাইসোর প্যালেসে, আর এটা আমরা মাইসোর প্যালেসের ভেতরে। প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় এর আগেও আমি মাইসোরে এসেছিলাম, কিন্তু এই রকম ভিড় আমি কোনোদিনও দেখিনি মাইসোর প্যালেসে। মানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখো দলে দলে লোক ঢুকছে। মানে কোভিডের পর মনে হয় এই রকম সিচুয়েশানে আমরা প্রথমবার পড়লাম। মানে যেরকম আমাদের হয় না কি দুর্গাপূজার ঠাকুর দেখতে গেলে যেরকম প্যান্ডেলের বাইরে যেরকম আমাদের ভিড় হয়, এক্স্যাক্টলি সেই রকম ভিড় এখানে রয়েছে। তো ফার্স্ট অফ অল আমাদের জুতো রাখার জন্য সেইখানেও প্রচণ্ড ভিড় ছিল, সেখানে লাইন দিয়ে জুতোর ব্যাগ কালেক্ট করে সেটাকে আবার জমা দিয়ে এখন আমরা ভেতরে এসেছি। ভেতরেও দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে পুরো গাদাগাদি সিচুয়েশন। আর দেখো ওপরের, এখন আমরা মাইসোর প্যালেসের ভেতরে আছি, আর দেখো ওপরের পুরো ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। বাট এত ভিড় ছিল না, মানে আমাদের জাস্ট আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কেন আসলাম, কেন ভেতরে ঢুকলাম। বাট মানে ভেতরটা সত্যি দেখার মতো, ভীষণই সুন্দর কারুকার্য ভেতরটাতে। দেখো তোমরা এই পাশে, আর তোমরা দেখতেই পাচ্ছ মানে কতটা বেশি ভিড়, পুরো লোককে গিজগিজ করছে এরকম ভিড়। তো চলো তোমরাও আমার সাথে মাইসোর প্যালেসের ভেতরে দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে ভেতরেই মাইসোর প্যালেসের ভেতরেই কোনো একটা সিংহাসন রাখা ছিল, আর যেখানে কোনো একটা ঠাকুরের মূর্তিও রাখা ছিল। আর এটা হচ্ছে ওপরে আর্কিটেকচারটা, এখানে দুর্গা ঠাকুর রয়েছে, আর ছিল গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, প্রচুর ঠাকুর রয়েছে এইখানে। আর দেখতেই পাচ্ছ তোমরা, আর প্রচণ্ড সুন্দর আর অনেক মেনটেন্ড ভেতরটা, আর খুবই ক্লিন। আর এই মাইসোর প্যালেসের ভেতরে ঢোকার জন্য আমাদেরকে জুতো রাখতে হয়েছিল। দেখে নাও ওপরের কারুকার্যটা, এরকম সেম ডিজাইন পুরো প্যালেসের ভেতরটাতেই ছিল। দেখো কত সুন্দর একটা হাতির স্ট্যাচু টাইপের রয়েছে। তো চলো তোমরা পুরো ভিউটা দেখে নাও মাইসোর প্যালেসের।
ভেতরটা দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, আর তারপরেই কিছুক্ষণ বাকি ছিল মাইসোরে প্যালেসের এই লাইটিং শো অন হওয়ার জন্য। তো আমরা কিছুক্ষণ ওয়েট করেই গেছিলাম এই লাইটিং শোটা দেখবো বলে। আর দেখো কি সুন্দর লাগছে চারদিকটা দেখতে, মানে লাইটে এত সুন্দর দেখতে লাগছিল। মানে আমাদের যে সকালবেলার যে কষ্টটা, মানে এত ভিড়ের মধ্যে মানে লাইন দিয়ে, লম্বা লাইন দিয়ে মাইসোর প্যালেসের ভেতরটা ঘোরার, মানে সেই কষ্ট যেন মনে হচ্ছিল যে না ঠিক আছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এখন ডাইরেক্ট যাবো ব্যাঙ্গালোরে, কেন কি অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 8টা মতো বাজে এখন। তো ব্যাঙ্গালোরে ফিরতে ফিরতে আমাদের প্রায় 2-2.5 ঘন্টা তো লাগবেই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর কোথাও আমরা দাঁড়াবো না, ডাইরেক্ট আমরা এখন ব্যাঙ্গালোরে চলে যাব। তো তোমরাও আমাদের সাথে বাকি ভিডিওটা দেখতে থাকো। আজকে ছিল পূর্ণিমা, পুরো ফুল মুন, আর সুন্দর লাগছে বেশ দেখতে। চাঁদ, পুরো ফুল মুন, আর পাশের এই মানে সুন্দর ভিউটা দেখতে খুব ভালোই লাগছিল। দেখতে দেখতে আমরা এখন ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছি। ডিনার করেই ভাবছি আমরা বাড়িতে ঢুকবো। এই হলো আমাদের ডিনার, তন্দুরি রুটি। তো ডিনার টিনার কমপ্লিট করে এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর পুরো দিনটা মানে ঘুরে আমরা টায়ার্ড, মানে ভীষণই টায়ার্ড। এখন জাস্ট মানে বিছানাতে শোবো আর ঘুমিয়ে যাব, কেন কি আজকে পুরো দিনটা না প্রচণ্ড বেশি রোদ ছিল। আর মানে পুরো সকালটা রোদের মধ্যেই আমরা ঘুরেছিলাম, আর প্রচণ্ড বেশি মানে সাউথে রোদটা তোমরা জানোই প্রচণ্ড বেশি হিট হয়, আর মানে ভীষণই গায়ে লাগছিল, আর প্রচণ্ড বেশি অনেক বেশি ভিড়ও ছিল মাইসোর প্যালেসে। তো মানে জার্নিটা কি মানে ট্রিপটা মানে ভালো ছিল, অনেক কিছু আমরা দেখতে পেরেছি, কিন্তু মানে প্রচণ্ড টায়ারিংও ছিল। তো যাই হোক, তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, আর তোমাদের কমেন্ট থেকেই আমি আরও ভিডিও বানানোর জন্য এনকারেজড হব। তো যদি ভিডিওটার তোমাদের কিছু ভালো লেগে থাকে, প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল, অ্যান্ড থ্যাংক ইউ ফর মেকিং আস পার্ট অফ ইউর ডে। এই বলেই আজকের ব্লগটা শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।